মধ্যরাতে গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে হঠাৎ করে পাখির কলরব। সড়কের উপর ঝুলানো তারে আর কাঁঠাল গাছে শতাধিক চড়ুই পাখির কলরবে মুখরিত পুরো এলাকা, যা এখন আর তেমন একটা দেখতে পাওয়া যায় না। আর এমন ঘটনা দেখা মিলল গোপালগঞ্জ শহরের ডিসি রোড এলাকায়। গত বৃহস্পতিবার দিবাগত গভীর রাত 12টায় প্রকৃতির ধারায় চলছে বৃষ্টি। একদিকে লকডাউন, অন্যদিকে বৃষ্টি হওয়ায় কোলাহলপূর্ণ শহর ছিল একেবারেই নিশ্চুপ। কিন্তু বৃষ্টির মাঝে হঠাৎ করেই চড়ুই পাখির কিচিরমিচির শব্দে পরিপূর্ণ হয়ে উঠল নিশ্চুপ শহর আর প্রকৃতি ও পরিবেশ। গভীর রাতে জ্বলে থাকা ল্যাম্পপোস্টের তারে, সড়কের উপর ঝুলে থাকা তারে আর পাশের কাঁঠাল গাছে বসে রয়েছে শতাধিক চড়ুই পাখি। এর মধ্যে কোনো পাখি নিশ্চুপভাবে বৃষ্টিতে ভিজছে, আবার কোনো পাখি এতার থেকে ওতার আর কাঁঠাল গাছে উড়াউড়ি করছে। তবে করোনাকালীন সময়ের আগে এমন দৃশ্য চোখে পড়া ছিল কল্পনাতীত। তবে করোনার পর থেকে প্রকৃতির পাশাপাশি জেগে উঠেছে প্রাণীকুলো। পরিবেশ ও বাতাস দূষণমুক্ত হওয়ায় শুধু দিনের বেলায় নয়, রাতের বেলাও চলছে পাখির উড়াউড়ি আর কিচিরমিচির শব্দের ডাকাডাকি, যা এক অভূতপূর্ব দৃশ্যের সৃষ্টি করেছে।